আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রকি ইলেকট্রিক অ্যান্ড টেকনিক্যাল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিলিং ফ্যানের 62 নম্বরের বেয়ারিংটি সিলিং ফ্যানের শ্যাফটে সঠিকভাবে লাগাতে হয়। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। ফ্রেন্ডস, পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যদি সিলিং ফ্যান খোলার পর রোটর কভারে বেয়ারিংটি আটকে যায় তাহলে বেয়ারিং কলার ছাড়াই কীভাবে 62 নম্বরের বেয়ারিংটি খুলবেন। তো আজকে আমি দেখাবো কীভাবে শ্যাফটে 62 নম্বরের বেয়ারিংটি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে লাগাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কয়েলগুলো স্টেটরে পেঁচানো আছে। এটাকে বলা হয় স্টেটর। যে খাঁচ কাটা পাতগুলোকে দেখতে পাচ্ছেন, কয়েকটি পাতের সমন্বয়ে একটি স্টেটর তৈরি হয়। তো স্টেটরের মাঝে একটি শেফট রয়েছে। এই শেফটিকে প্রথমে আমরা ভালোভাবে কাপড় দিয়ে মুছে দেব, যাতে করে কোনো রকমের ময়লার কণা না থাকে এবং বেয়ারিংটি সহজেই এই শেফটে ঢুকতে পারে। ফ্যানের শেফটিকে আমরা কাপড় দিয়ে মুছে নিলাম। এই যে আমার হাতে যে বেয়ারিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 65 নম্বরের বেয়ারিং। তো এই বেয়ারিংটি লাগানোর পূর্বে আমরা শেফটিকে সোজা করে নেব এবং বেয়ারিংটি সোজাভাবে শেফটের মাথায় বসিয়ে দেব। তারপর হাতুড়ি দিয়ে সরাসরিভাবে বেয়ারিংয়ে বাড়ি দিয়েও বেয়ারিংটি শেফটে লাগানো যেতে পারে, কিন্তু এতে রিস্ক রয়েছে। বেয়ারিংটির জেডে যদি ভুলবশত হাতুড়ির বাড়ি পড়ে যায় তাহলে বেয়ারিংয়ের জেডটি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ বেয়ারিংটি জাম হয়ে যেতে পারে। তাই আমরা এই নতুন বেয়ারিংয়ের উপরে পুরাতন যে বেয়ারিংটি ছিল সেই বেয়ারিংটি বসিয়ে সেই পুরাতন বেয়ারিংয়ের উপরে হাতুড়ি দিয়ে আমরা বাড়ি দিব এবং আস্তে আস্তে বাড়ি দিয়ে বেয়ারিংটি সঠিক জায়গায় বসিয়ে দেব। এইভাবে বেয়ারিংটি লাগালে বেয়ারিংটি অনেকদিন টেকসই করবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের একটি লাইক ভিডিও বানাতে আমাকে অনেক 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 উৎসাহিত করে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।